তো বন্ধুরা এই যে দেখো মাংসটা রান্না করার জন্য এখানে আমি এই যে শুকনো জালটা ভিজিয়ে রেখে দিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি আর রসুন, আর এই যে এখানেও রসুন কেটে নিয়েছি, কিন্তু ওইটা আস্ত দেবো এই জন্য ওখানে আস্তটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এই যে দেখো আজকে অন্যরকম ভাবে রান্না করব, ওই জন্য দেখো এর ভেতরে সরিষার তেল দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়েছি, আর এই যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। তো এবার এইটা মেখে নেব ভালোভাবে। এগুলো মানে আজকে এই মশলা দিয়েই আর কি রান্নাটা করব, এরকম করে নতুন স্টাইলে রান্না করব। অন্যদিন তো তোমরা দেখেছো যে মশলাটা আগে ঝাঁকিয়ে নিই, তো কড়াইয়ের ভেতরে দিয়ে তারপরে রান্নাটা করি, কিন্তু আজকে আর ওরকম বানাবো না। আজকে দেখো এই সিস্টেমে কি করে বানাই। মুরগির মাংসটা আমি বাটা মশলা দিয়েই করব, অন্যদিন তো তোমাদেরকে দেখাতে পারি না। কিন্তু এই যে দেখো আজকে শিলেই বেটে নেওয়ার জন্য বসে গেছি। এই যে এখানে এতগুলো রসুন নিয়ে গেছি, যেগুলো বেঁচেছে ওগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। এই যে দেখো, তো এগুলো এখন বেটে নেবো। আর এই দেখো কত ছোট নোড়া তো এইটা এখন বেটে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। আর আজকের শিলপাটায় বেটেই মশলাটা করব, রান্নাটাও তোমাদেরকে সবটা শেয়ার করব, তো দেখতে থাকো। আর শিলে বেটে মশলাটা করলে সেটা মানে মাংসটাও খেতে বেশি ভালো লাগে, আর এমনি মিক্সারেরটা অতটা বেশি ভালো লাগে না। তারপরেও আজকে পুরো মশলাটা শিলে বেটে করবো, সবটাই দেখতে থাকো। তো সবটাই তোমাদেরকে এখন দেখাবো। আর প্রায় হয়েই গেছে রসুন বাটাটা। সবার আগে রসুনটা বাটতে বসে গেছি, রসুনটা বেটে অন্যটাও দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা এই যে দেখো সেই রসুন বাটাটা হয়ে গেছে, এই যে এটুকু হয়েছে। এক বাটি রসুন করেছিলাম, বেঁচেছিলাম তো অল্প একটু হয়ে গেছে, পুরো একদম মিহি করে পিষে নিয়েছি। তো এই যে রসুনটা বাটা হয়ে গেছে, এবার এই পাকা লঙ্কাটা পিষে নেব। তো এই যে দেখো এটাও বাটা হয়ে গেছে, জিরে ধনেটা বাটা হয়ে গেছে, আর কিছু বাটা নেই, শুধুমাত্র গরম মশলাটা বাটতে হবে। তো ওটা আর এখন বাটবো না, একটু পরে বেটে নেব। সমস্ত মশলাগুলো এই যে দেখো বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে চলে এসেছি সোজা রান্নাঘরে এসে এই রান্না করার জন্য আমি সাদা তেল আজকে নিয়ে নিয়েছি। আজকের মাংসটা আমি সাদা তেলে বানাবো, তার জন্য ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কিছু জিরে। তারপরে দিয়ে দিয়েছি যে দুটো গোটা গোটা করে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা দেওয়ার পরে আগে থেকে যে রসুনটা বেটে নিয়েছিলাম সেই রসুনটা দিয়ে তারপরে সোজা এখানে মাংসটা ঢেলে দিয়েছি। আগে থেকে মাংসতে তো লবণ হলুদ আর মানে সরিষার তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে সেই ডাইরেক্ট মাংসটা ঢেলে দিয়ে 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপরে মাংসর ভেতরে জিরে বাটাটা, ধনে বাটাটা আর মানে সেই পাকা লঙ্কাটা, তো এই সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এই যে 15-20 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে মাংসটার কালার দেখো এরকম হয়ে এসেছে। এটা কষানোর পরে তো এরকম হয়েই যায়। আর এই মশলাটা বন্ধুরা মানে দেশি মুরগি যেহেতু, তো এটা অনেকক্ষণ ধরে কষে নিতে হবে, না হলে মাংসে আষ্টে গন্ধটা থেকে যেতে পারে মশলার। তাই জন্য প্রায় 20-25 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে আর মানে জলমল ঢেলে দিয়েছিলাম কড়াই ভরে, যেহেতু বেশি সময় ধরে সেদ্ধ করতে হবে, তো সেই কারণে এই বেশি করে জলটা দিয়ে দিয়েছি। তারপরে আর বেশি জাল দিয়ে মানে জোরে জোরে জাল দিইনি, আজকে মাংসটা আমি একদম ধিমি আঁচে করে নামিয়ে নিয়েছি। লাস্টে শুধুমাত্র গরম মশলাটা দিয়েই আর কি নামিয়ে নিয়েছি। তো এইরকম করে মানে আগেও আমি অনেকবার রান্না করে খেয়েছি, এরকম স্বাদটা অন্য রকম লাগে। আর যদি একবারেই মানে গরম মশলাগুলো একবারে দাও তো তার সাথে আরো একটি শাক রয়েছে, এই যে দেখো আমরুলি শাক। আমার কাছে এই মাংস রান্নাটা অবশ্যই কিন্তু বেশি ভালো লাগে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই যে দেখো আমরুলি শাকটা আমার এতটাই ফেভারিট যে এখান থেকে আমি এটা না খেয়ে আর কি বাসায় গেলাম না। সকালে ঘুম থেকে উঠে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর কি আমরুলি শাকটা আমি তুলেছিলাম। তারপরে ভাবছি যে বাড়িতে যেহেতু সকালবেলা যেতে পারবো না, বাড়িতে যেতে যেতে পুরো বিকাল হয়ে যাবে, তত সময় যদি আমরুলি শাকটা প্যাকেটের ভেতরে থাকে তো সেটা একদম শুকিয়ে যাবে। আর গরম পড়ছে প্রচুর, তো ওই জন্য এখানেই আর কি ভেজে খেলাম। আর এখানে খাওয়া বাড়িতে খাওয়া দুটোই তো সমান হবে। আর মা বলতো বাড়িতে যখন মা মাংস রান্না করতো তখন লাস্টে না সব দিন জল টক রান্না করতো। রান্নাটা কেমন হয়েছে?
ভাবে যে একটু নতুন স্টাইলে রান্নাটা করেছি। বন্ধুরা এইভাবে আমি যেমন করে আজকে বানিয়েছি এরকম করে তোমরা একটু নিউ স্টাইলে কষ্ট হলে এরকম করে বানিয়ে দেবে। মাংসটা খেতে না সত্যি খুব ভালো লাগছে। আর রোজ রোজ একরকম বানালে শরীর না ভালো লাগে। এই যে দেখো মাংসটা আমি খেতে বসে গেছি আর প্রচুর টেস্টিও হয়েছে আর কি, অন্যরকমও হয়েছে অন্য দিনকের থেকে। তো খাওয়া দাওয়াটা করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সকালবেলা খাওয়া দাওয়াটা করতে করতে 10টা 11টা বেজে গেছিলো। তারপরে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে 12টা 12:30টার দিকে আম মাখিয়েছিলাম এখানে। মানে যেহেতু তোমাদেরকে দেখিয়েছিলাম আমের গাছে কত আম ধরেছে, তারপরে এতটা খেতে ইচ্ছা করছিল না যে আমি আর মানে লোভই সামলাতে পারলাম না। আমের লোভ বুঝতেই তো পারছো, সমস্ত মেয়েদেরকে তুমি যত টকের জিনিস দেখাবে মেয়েরা কখনোই এক জায়গায় স্থির থাকতে পারবে না। আমি সবার কথা বলছি না, আমি তো মনে করো ঠিক থাকতে পারবো না। তেঁতুল টক, তারপরে আম, মানে পৃথিবীতে যত টক জিনিস আছে আমার প্রচুর ফেভারিট এটা। আর আম তো বাড়িতে এই সিজনে প্রচুর মাখাতাম। আর আজকেও দেখো না মাখিয়ে এখান থেকে গেলামই না, না খেয়ে গেলামই না। পুরো দুটো বড় বড়